আর একটু বাড়াবো নাকি? একটু বাড়ান। 84। একটু বাড়ান তো। এটা হচ্ছে সমস্যা না, বুঝছেন? 116, হ্যাঁ। আপনি যদি 100 নিচে কাঠি গলে না। 100 নিচে 30-এ বলেন। ওই অনেকদিন দেখা করেননি তো, হাত ইয়ে হয়ে গেছে, জমে গেছে, তাই না? আপনি তো দিন তো আপনার ফোন নাকি? ছোট একটা ডিভাইস। হ্যাঁ, হ্যাঁ, আমার তার কাছে। আপনার এত ঝামেলা করিস কেন রে ভাই? হাতুর ছোট হাতুরটা রাখ। আমার কোন শুভাকাঙ্ক্ষী? এক্ষণে হয়েছে। ছিল ফিউজ কেটে গেল মনে হয়। হুম।